নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি এই পুঁই মটরি, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি আর মাছ দিয়ে। আমরা এগুলোকে পুঁই মটরি বলি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি পুঁইয়ের বীজ। তো সবাই আপনারা কে কীরকম বলেন সেটা জানি না, তবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এইগুলো নিয়েছি, এই বীজগুলো, কিন্তু কোনো ডাঁটা বা কিছু পাতা কিছুই নিইনি, শুধু এইগুলো নিয়েছি, এই পুঁইয়ের বীজগুলো নিয়েছি। আর এর জন্য আমার উপকরণ লাগছে এখানে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচনো। আর এখানে লাগছে আলু, বেগুন আর চারাপোনা মাছ। তবে আলুটা আমি খুব বেশি সরু করিনি বা খুব বেশি মোটাও করিনি, একটু খোসা রেখেছি। খোসা রাখলে চচ্চড়িতে, আলুতে যদি খোসা রাখা যায় তাহলে কিন্তু চচ্চড়িটা খুব ভালো হয়, ঘেঁটে যায় না বা গলে যায় না বেশি। কিন্তু এখনকার আলুতে তো সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নয়, সব মাটি টাটি এসব থাকে, লাল গেরি মাটির মেশানো থাকে, ওই জন্য আমি মাঝে মাঝে সব তুলে দিয়েছি। আর বেগুন নিয়েছি, একটা বড় বেগুন নিয়েছি, আর আলু নিয়েছি 4টে, আর পেঁয়াজ নিয়েছি এখানে 2টো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার আসুন রান্নাটা শুরু করি। দেখুন, আমার তেলটা এবার গরম হয়ে গেছে। আমি প্রথমে মাছটা ভেজে নেব। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে পোনা মাছ দিয়ে করছি, কিন্তু আপনারা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, অথবা লাঠা মাছ দিয়েও করতে পারেন, অথবা আরও ছোটো চারাপোনা দিয়েও করতে পারেন। আমি পাইনি বলে তাই আমি এই মাছটা দিয়ে করছি। মাছটা খুব ভালো করে সুন্দর করে ভাজতে হবে। আর যদি কারো মাছের কাঁটাতে অসুবিধে থাকে তারা চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন। সব থেকে লাঠা মাছে বেশি ভালো হয়, লাঠা মাছের কাঁটাটাও কম থাকে এবং টেস্টটাও বেশি হয়। ভালো করে মুচমুচে করে ভেজে নিলে মাছটা আর আঁচতে গন্ধ করবে না, খেতেও ভালো লাগবে। আর একটা কথা বলি, এর সাথে সর্ষে বাটনা দেওয়াও যায়, দিলে ভালো লাগবে। তা যেহেতু পুঁই শাকেরই তো, কিন্তু আমি এখানে সর্ষে বাটনা দিচ্ছি না, আপনারা চাইলে সর্ষে বাটনা দিতে পারেন। মাছগুলো খুব মুচমুচে করে ভাজা হবে, তো এই জন্য একটু চেপে চেপে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে আবার একেবারে সেই ছাঁকা তেলে দিলে তখন ভালো হবে, কিন্তু ঘরের রান্নাতে এত ছাঁকা তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই একটু চেপে চেপে দিলেই সুন্দরভাবে ভেজে যাবে। মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাল করে ভেজে দিয়েছি, ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি প্রথমেই অ্যাড করব আর একটু তেল দিই। খুব কম উপকরণে খুব সহজভাবে রান্নাটা হবে। প্রথমেই আমি পেঁয়াজ দিচ্ছি।
আপনারা চাইলে তুলে নিয়ে এই কাঁটাগুলো বেছে ফেলে দিতেও পারেন। পেঁয়াজের সঙ্গে মাছটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই কাঁটাটা ফেলে দিচ্ছি। দেখুন, এবার আমি আলুগুলো দিচ্ছি। পেঁয়াজকে খুব লাল করে ভাজার দরকার নেই, কারণ যেহেতু চচ্চড়ি, এটা পেঁয়াজটা সবজির মতোই রান্না হবে। প্রথমে আলুটা দিলাম, এরপরে আমি বেগুন দেব। দু একবার নেড়ে নেওয়ার পরে বেগুনটা দেবো। এবার আমি নুনটা দিচ্ছি। এরপরে হলুদ দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দু চারবার নাড়াচাড়া করে নিয়েছি আলু বেগুন। এবার আমি পুঁই মটরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দেবো। তাপটা কিন্তু একটু মাঝারি আঁচে রাখবেন, কারণ এটা তো জল ছাড়াই হবে, জল তো অ্যাড করব না, এই বেগুনের জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি ঢাকাটা খুলছি, খুলে একটু নাড়াচাড়া করছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জলের ছিটা দিতে পারেন, অল্প, কারণ একটু লালা টাইপের জিনিস তো ওই পুঁইগুলো, এই জন্য বেশি জল দিলে ল্যালপ্যাল করবে, খেতে ভালো লাগবে না। শুকনো শুকনো হলে ভালো লাগবে। এবার আমি মশলাটা যোগ করছি। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
এই দেখুন পরপর সুন্দর জল, বেগুনের জল বেরিয়ে আস্তে আস্তে সুসেদ্ধ হচ্ছে। তাপটা খুব কমিয়ে রাখতে হবে। সিম করে রাখলে আরোই ভালো। সেটা আপনারা বেগুন যদি অনেকক্ষণ ধুয়ে রাখেন আমার মতো, তাহলে জলটা কম বেরোবে। আর যদি সঙ্গে সঙ্গে ধুয়ে সঙ্গে সঙ্গে কড়াইতে দেন তাহলে একটু বেশি বেরোবে। তা সেই বুঝে তাপটাও আপনাদের সেইভাবে দিতে হবে। তাপটা সেইভাবে অ্যাডজাস্ট করে নেবেন, যেরকম তাপ জল বেরোবে সেরকম। এবার আমি ঢাকাটা খুলছি। এই দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। সুসেদ্ধ হবে এবং এইগুলো আলু বেগুনগুলো একটু ভেঙে দিতে হবে। দিলে তরকারিটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। এই দেখুন সুন্দর হয়েছে। দেখুন আমি একটুও জল দিইনি, অথচ সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবং আলুগুলো সব ভেঙে দিলে হবে না, একটু দেখতে যেরকম সৌন্দর্য লাগবে, যাতে আধ ভাঙা করতে হবে, অথচ দেখতেও সুন্দর হবে, অথচ সুসেদ্ধ হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। চলো দেখুন এবার এই যে কড়াইটা ধরে আমি এরকম টস করে দিচ্ছি, সুন্দর হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে যে তরকারিটা একদমই সুন্দর শুকনো এবং সুসেদ্ধ। তাহলে বন্ধুরা, যদি এটা আমি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।